তোমার মাকে জিজ্ঞেস করো, রাত দুপুরে নাতিকে নিয়ে কিসের এত ঢলাঢলি? আর আর বলছি, নামাই ছেড়ে দাও, আমি ঠাম্মার কাছে শুভ। ঠাকুমার কাছে শুভ? জানো না উনি কোন ধরনের ঠাকুমা? চল নামাই ছেড়ে দাও, আমি ঠাকুমার কাছে শুভ। তোমার এত কিছুর পরেও শিক্ষা হয়নি? ছেলেটা তোমার জন্য মার খেয়ে মরবে নাকি? মা, মা তুমি কেঁদো না মা। তুই এত রাত পর্যন্ত জেগে আছিস কেন? তোমার কান্না শুনে উঠে এলাম মা। সুরেন কি করছে রে? ঘুমিয়ে পড়েছে মা। ওকে কিছু বলিস না রে বউ। বলে কি কিছু লাভ হবে? শুধু চিৎকার চেঁচামেচি বাড়বে। তুমি শুধু শুধু এত দুঃখ বাড়াতে যাও কেন মা? ওই যে সুজন করে আমার কাছে আসতে দিচ্ছে না, ওই সুজনকে নিয়ে আমি তো শ্বশুরের দুঃখ ভুলে থাকি মা। ওকে ছাড়া আমার ঘুম আসে না রে মা, আমার ঘুম আসে না। ভগবান তো তোর পেটেও দিয়েছে, তুই ওকে আমার কাছ থেকে দূরে রাখবি। বল মা, বল বল বল। আমি যখন তোমার, আমার সন্তানকে পর হবে তোমারই থাকবে। তুই আমার, বড় বউ আমার নয়। জানিস মা, আমি তো সবাইকে এক নজরে দেখেছিলাম, কিন্তু আজ ওরাই আমাকে পর করে দিচ্ছে মা। শান্ত হও মা, শান্ত হও। কপালে যা লেখা আছে তাই থাকবে। তুমি শোও মা, আমি যাই। কি গো, এখনো ঘুমাওনি? মা কাঁদছে না? না মানে, লুকিও না আমার কাছে, আমি সব বুঝি। ওরা সুজনকে মার কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেছে। মা সারা রাত ধরে চোখে জল ফেলবে, ঘুমোতে পারবে না। উঠছো কেন? উঠবো না, মার কান্না শুনে আমি বিছানায় শুয়ে থাকবো। মা কাঁদবে। কোথায় যাচ্ছ? ভেঙে ফেলবো ওই বেড়া, আমি ভেঙে ফেলবো। যে বেড়া আমার মাকে কাঁদায় সে বেড়া আমি মানি না। দোহাই তোমার, এত রাতে আর গন্ডগোল করো না। কেন করবো না? যে বেড়া আমার মাকে কাঁদাচ্ছে, যে বেড়া আমার সুজনকে আমার কাছ থেকে দূরে সরিয়ে দিয়েছে, যে বেড়া ভাইকে পর করে দিচ্ছে, ওই বেড়া আমি রাখবো না, ওই বেড়া আমি মানি না, ওই বেড়া আমি ভেঙে ফেলবো, ভেঙে ফেলবো। সুরেন, সুরেন, ভেঙে ফেলবো। তুই কি করছিস সুরেন? হায় হায়, এ তুই কি করছিস? এটা কি করছিস সুরেন? ও শুনছো, আজ বেড়া ভাঙছে, কাল তোমার মাথা ভাঙবে, পরশু দিন আমাদের ঘর ভাঙবে। এখনই লোকজন ডেকে ওই গুন্ডাটাকে সবকিছু ভাগ করে দাও, সালিশি বসাও। না ভাগ আমি মানি না। পারবি আমার মাকে ভাগ করতে? পারবি আমার সুজনকে ভাগ করতে? পারবি তোর হৃদয়টাকে ভাগ করতে? যে হৃদয় একদিন ছিল স্নেহ মায়া মমতা, ছেলেবেলা থেকে যে কাঁধে করে তুই আমাকে বয়ে এসেছিস, বাবা মারা যেতে সেই কাঁধের বোঝা এত সহজে হালকা করে দিস না দাদা। তাই আমি বেঁচে থাকতে বাড়ি আমি ভাগ হতে দেবো না।